কেমন আছো মহামায়া? ভালো। তুমি কেমন আছো? এই কেটে যাচ্ছে। কতদিন পরে তোমার সাথে দেখা হলো বলো তো? তা হবে বছর 15। তা কি খাবে বলো? চা, কফি বা... চা খাবো। এই ওয়েটার, একটু এসো, আমাদের জন্য দুটো স্পেশাল চা দেবে। আচ্ছা, তোমার খবর বলো। আমার আর কি খবর শুনবে, বরং তোমার কথা বলো। তুমি না সেই আগের মতোই রয়ে গেছো অনির্বাণ। তোমার বউ নিশ্চয়ই খুব সুন্দর হয়েছে, তাই না? বউ? কেন, তুমি বিয়ে করনি? হ্যাঁ করেছি, তবে কোনো মেয়েকে নয়। মনে পড়ে মহামায়া, আমাদের সেই দোতলা বাড়ির দক্ষিণের সেই ছোট্ট ঘরটা? জানো, সেই ঘরটা আজ কেমন অগোছালো, স্যাঁতসেঁতে। মনে পড়ে পশ্চিমের রোদ যখন জানলা দিয়ে পড়তো, তুমি সেখানে বসে কত কি ভাবতে আর গুনগুন করে গাইতে, কবিতা বলতে। কিন্তু তোমার কবিতা আমাকে খুব টানতো। তার জন্য তোমার কত অভিমান হতো বলো তো? ওসব কথা থাক অনির্বাণ। তোমার চাকরি, তোমার সংসার সম্পর্কে কিছু বলো। চাকরি? সবেতেই তোমার হাসি। এই নাও, চা খাও। চাকরি কিছু হয়নি, বাবার রেখে যাওয়া সেই দোতলা বাড়ি আর কিছু বইপত্তর, এই আমার সংসার। ঘর ভাড়া থেকে যা পাই তা দিয়ে চলে যাচ্ছে বেশ। তোমার খবর বলো। তুমি জানো না, আমার বর বড় ব্যবসায়ী। গাড়ি বাড়ি কাজের লোকের কিচ্ছু অভাব নেই আমার। জানো অনির্বাণ, কখনো কখনো রোজ পার্লারে যাই। রাত্রির পার্টিতে হাজারো চোখ আমাকে গিলে খায়। মহামায়া, আচ্ছা অনির্বাণ, তুমি বিয়ে করনি কেন? আমাকে দেখো না, আমি কত সুখে আছি। আমি যে তোমাকে সুখে দেখতে চেয়েছি সবসময় মহামায়া। অনি, তুমি মনে রেখেছো আজও সেই ডাকনাম মহামায়া? তুমি অনেক বদলে গেছো জানো। তোমার চুল ছোট্টটি আর নেই, মুখের সেই স্ফীত হাসি। একটু আগে শুনলে না, আমার স্বামী বড় লোক। শাড়ি ছেড়ে জিন্স টপ আজ আমার শরীর ঘিরে রাখে। জানো অনির্বাণ, আজ আসার সময় তোমার দেওয়া সেই গরদের শাড়িটা পরেছিলাম। আয়নার সামনে দাঁড়াতে কেউ যেন চোখে আঙুল দিয়ে বলে গেল, এই শাড়ি পরার যোগ্যতা তোর নেই। তোমার পছন্দের সেই কালো টিপও পরেছিলাম জানো, রাখতে পারলাম না। তোমাকে কালো টিপে কিন্তু বেশ মানাতো মহামায়া। সময় দেখো কত নিষ্ঠুর, কত আপন। যাই চাই তা পাওয়া কত বিড়ম্বনার। জীবনের প্রতিটি বাঁকে অনিশ্চিত ভবিষ্যৎ ঘাপটি মেরে বসে থাকে। কত কিছু কেড়ে নেয়, আবার ফিরিয়ে দেয় তার আপন খেয়ালে। বড় অদ্ভুত রহস্যময় সত্য, তাই না বলো? তুমি ঠিক বলেছ অনির্বাণ। তোমাকে এমনভাবে ঠকিয়েছি, তবু তোমার মনে এতটুকু ঘৃণা নেই, ক্ষোভ নেই কেন অনির্বাণ? তুমি সেই আগের মতোই রয়ে গেছো। ঘৃণা, ক্ষোভ, ভালোবাসাকে কি কখনো ঘৃণা করা যায় মহামায়া? আর ক্ষোভ? তুমি বলতে ভালোবাসা এমন এক শক্তি যা ছেড়ে গেলেও সে বেঁচে থাকে চোখের কোণে, শরীরের প্রতিটি রোমকূপে, মনের আনাচে কানাচে। তাই তার প্রতি কখনো ঘৃণা, ক্ষোভ রাখতে নেই। অনির্বাণ, আচ্ছা বলো তো, চাঁদ জোছনায় মুড়ে দেয় গোটা পৃথিবী, ভালোবাসতে শেখায়, ভালো রাখতে শেখায়, প্রেমে পড়তে শেখায়, কবিতা গল্প লিখতে শেখায়, স্বপ্ন দেখায়। এক পক্ষ কাল শেষে সে যখন ফিরে যায়, আমরা কি তাকে ঘৃণা করি, তাকে নিয়ে বিদ্রূপ করি? আসলে কি জানো তো অনির্বাণ, বহমান নদীর মতো আমরা ছুটে চলি। তার গতিপথ সে আপনিই তৈরি করে। একসময় মিশে যাই সাগরের বুকে। জীবনের সকল জটিল লেনদেন একসময় বিলীন হয়ে যায়। পড়ে থাকে শুধু স্মৃতি। তুমি তো আমার স্মৃতি নও মহামায়া। তুমি আমার অতীত, তুমি আমার বর্তমান, তুমি আমার ভবিষ্যৎ। তোমাকে নিয়ে মনের ঘরে যে ভালোবাসার ঘর বেঁধে রেখেছি, তাকে এভাবে ছোট করে দিও না প্লিজ। অনির্বাণ, অনেক আগেই কিন্তু গোধূলির আলো নিভে গেছে, সন্ধে নেমেছে।
তুমি ফিরবে না মহামায়া? আর একটু থাকি না গো অনির্বাণ। না, থাক। আমাদের কি আর কখনো দেখা হতে পারে না? চলো না একটু হাঁটি ওই নির্জন নদীর ধার দিয়ে। খুব ইচ্ছে করছে জানো। এভাবে আর বেঁধো না আমাকে। যেদিন সব কোলাহল থেমে যাবে, প্রেমাসক্তি বিলীন হয়ে যাবে, আকাশে বাতাসে চোখের পর্দা আর দেখতে পাবে না তোমায়, হৃদয় জুড়ে বসন্তের ঢেউ থমকে যাবে, হাতের মুঠোয় শক্ত করে ধরে রাখা লাঠি যেদিন খসে পড়বে, তুমি এসো, তুমি নীরবে এসো, তুমি নিঃশব্দে এসো। আমি অপেক্ষায় থাকবো তোমার। অনির্বাণ।